তোরা ওপরটা টেনে না জমা এবারে তুই এটা কি টানছিস রে? কাঠিয়ে চড় মার একবার জালটা না শিখাই দেবো। ওপরটা টান, ওপরটা টান, টান ওপরটা টান, জামাই টানো, তাড়াতাড়ি টানো, টানো জামাই টানো, পারবো না, টানো জামাই টানো, টানো টানো। ওদিকে একটা মাছ আছে, ওদিকেও একটা মাছ আছে। ও মামি মাছ নিচে লাবে না। কোই ভিডিও হচ্ছে দেখি। হ্যাঁ তো কোথায় দাঁড়াবো মামা? সরো সরো সরো। এবারে কয়েকটা কি মাছ এগুলো? বিকেট মাছ। মাছগুলো এবারে এক জায়গায় করো, একটা ডাল ওই চটটা দিয়ে দিয়ে দে। এবার মাছগুলো এক জায়গায় কর। এটা টান, এটা টেনে নে। ও মামি ধর না, ধর না, ধর। বন্ধ করে দেবো মামা? দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি। ও ভাই কচকচ করছে, কচকচ করছে। তাই বলি, হ্যাঁ ঠিক আছে। কত মাছ ধরে না হয়েছে। দেখি দেখি একটু দেখি একটু দেখি, দেখো দেখো মাছ দেখো। আরে আমি মাছ নিয়ে যাও, মাছ নিয়ে যাও। এখানে যাও, কাকা ছুঁড়ে দেবে, এখানে যাও। ভিডিও অন করা আছে। এখানে অন করে দেবো। এর পরের বছর এই পরের টানে মাছ ধরতে আরো কাঁচা মাছ ধরা হবে না। পালা লেগে গেছে না? পালা আরেকটা হাত দিয়ে চুনো মাছ হয়েছে তো। তুমি হাতে এইটা ধরো। না না না, দু হাত ধরো।